ক্যাপিলারি টিউব আছে না? হ্যাঁ, ক্যাপিলারি টিউব। ক্যাপিলারি টিউব, অ্যাকুমুলেটর। পিস দিয়েছে নাকি? হ্যাঁ তো, পিসি দিয়েছে ব্লক করার জন্য। এটা বায়োমেটাল, এটা বায়োমেটাল। থার্মাল ফিউজটা করে গেল। থার্মাল ফিউজ, থার্মাল ফিউজ এটা। এটা থার্মাল ফিউজ, এটাও একটা থার্মাল ফিউজ। ঠিক আছে, নিয়েছি। এটা তোমার এদের তো দুটো থার্মাল ফিউজ আছে। এটা কি স্যাটিস ইউজ করতে? না, ও নিয়ে এসছে ওই দিন। চৌরিশ দিন নিয়ে এসছে। একই সেম রেট। কি আছে বলছি এত তার এই তো এই ফেজ আর নিউট্রাল, এই যে ওভাবে চেক করা যায় না, ওভাবে বলা যায় না। কন্টিনিউটি টেস্টার দিয়ে চেক করা হবে কোনটার সাথে কোনটা ওইখানে গেছে, দুটো মুখে থেকে। কন্টিনিউটি টেস্টার দিয়ে। স্যার কন্টিনিউটি টেস্টার যদি ওয়্যারিং যদি ইয়ে করে ফেলিস, ওই ভেতরের ওয়্যারিং বাদ দিবি। আমি যা ওয়্যারিং দিচ্ছি সেই ওয়্যারিংটা করে আবার ইয়ে ভাবতে হবে, ওইটাকে আর করিয়ে যাবে। আর যদি মানে ওয়্যারিং ডায়াগ্রাম দেওয়া থাকে তাহলে কালার এটা ডায়াগ্রাম দেওয়া আছে। যাই হোক, ওইটা তোদের এখন করার কোনো বিষয় নাই। আমি সবগুলো কোথায় লাগানো হয় এইগুলো দেখ, সময় নষ্ট করবো না।